হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল অন্তরা ব্লগস। আজকে আবার একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। শাশ্বতী মুখার্জির রিকোয়েস্ট রেখেছি। তুমি বলেছিলে মুড়ি, সিঙ্গারা আর মিষ্টি খাওয়ার জন্য, আর আমরা এক্সট্রা করে নিয়েছি ঘুগনি আর আলুর চপ। তো মুড়ি কিন্তু আমাদের দুজনেরই খুব প্রিয় খাবার। তো আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জ করব। মিষ্টিটা 5টা আছে, মিষ্টিটা দুটো দুটো করেই খেতে হবে, একটা এক্সট্রা এমনি সাজানোর জন্য নিয়েছি। তো চলো, আর ঘুগনিটা এখানে নিয়ে নিয়েছি, সমান করে ভাগ করে নিয়ে নেব। তো থ্যাংক ইউ সো মাচ তোমাদের সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা অনেক বন্ধুই প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করো। আর থ্যাংক ইউ সো মাচ যে প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক। শুনুন, চলো এবার স্টার্ট করা যাক। 1 2 3 স্টার্ট। দারুণ লাগছে। সবই পড়ে যাচ্ছে। বড় থালা দেবো? না, চেঞ্জ করে না থালাটাকে, অনেকটা ছোট হয়ে গেছিল, সব পড়েছিল, বড় আছে, এতে সুবিধা হবে, খাবার নষ্ট হবে। পড়ে যাচ্ছে ওই জন্য। মেখে নিই মুড়ির সাথে। সিঙ্গারাটা মেখে বেশ ভালো লাগে। দাও দাও দাও, বাস। এটা আমাদের এখানে একটাই দোকানে দেয়, সিঙ্গারার সাথে দারুণ লাগে। একটু খাও। ঘুগনি দারুণ খেতে। ঘুগনি দাও। হ্যাঁ, ঘুগনিটা দারুণ। এখন তুমি চপটাই খাওনি। চপ, ওই দোকানের চপটা সেরা। ওই জন্যই তো আনলাম।
চপটা খেলেই ভুলে গেছি। চপটা ঠান্ডা হয়ে গিয়ে ভালো লাগছে। গরম গরম আর কিভাবে হবে? আমি যখন এনেছিলাম তখন গরম ছিল। তুমি আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। চপটা বেশ বড়। মুড়ি চেপাতে গিয়ে পুরো ঘেমে যাচ্ছে। তাহলেও মুড়ি আরো অনেক বেশি খেতে পারবো। মুড়ি খোর। তিনটেই লঙ্কা খেলাম। একটু জল দাও। একটুখানি জন্য দারুণ খেলাম। মুড়ি এমনি ফেভারিট আমার দুজনারই, খেতে ভালোও লাগে। খেতে ভালোও লাগে, ভালোবাসিও। যে কোনো কিছু দিয়েই মুড়ি ভালো লাগে। হ্যাঁ। কি পানিশমেন্ট দেবে নাকি ভুলে গেছো? একদমই ভুলিনি, পানিশমেন্ট দিতে আমি কোনোদিনও ভুলি না, কারণ আমি খুব কমই জিতি। একটা মারাত্মক পানিশমেন্ট ভেবেছি, সেটা ও জানে না। ইনস্ট্যান্ট চট করে বুদ্ধি চলে এলাম, কারণ মিষ্টিটা আছে দেখো, ও খুবই অপছন্দ করে মিষ্টি। তাহলে শুধু মিষ্টি না, এই মিষ্টির মধ্যে করে কি লঙ্কাটা আমি দেখিয়ে দিই, এতটা পরিমাণ আমি ভেঙে চেপে ঢুকিয়ে দেবো, ওকে খেতে হবে, তোমায় খেতে হবে। পানিশমেন্টই হয়, এটা কোনো দুটো নয়, একটাই পানিশমেন্ট, ওটা কম্বো প্যাক, দিওয়ালি অফার। তোমাকেও দিওয়ালি অফার দেবো। দেখো কেমন দেখতে লাগছে, কিসমিসের মতো। ডাঙানাগুলো পর্যন্ত ওর পিছনে আটকে দিচ্ছে। অনেকটাই দিয়েছি। এটা ইউনিক পানিশমেন্ট ছিল, সাংঘাতিক।
কেমন কচ কচ করে আওয়াজ হচ্ছে বৃষ্টির মধ্যে দিয়ে, দেখো কেমন লাগছে ফ্লেভারটা? হেভি লাগছে। মিষ্টিটাকে একটু ব্যালেন্স করার জন্য তোমায় খাইয়েছি। ঝাল মিষ্টি, এই লঙ্কাগুলো খুব ঝাল। মিষ্টিটাও তো খুবই মিষ্টি, ব্যালেন্স করে দিলাম। জল খাবে? হ্যাঁ জল খাওয়া। ঝাল লাগছে নাকি মিষ্টি লাগছে সেটা তো বলো। ঝাল লেগেছে, এই লঙ্কাগুলো খুব ঝাল। মানে শুধু ঝাল খেলে যেমন ঝাল লাগে তেমনই ঝাল লাগছে, কিন্তু আর বেশি লাগে মিষ্টির সাথে খেয়েও। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।